প্রাচীনকালে আমাদের আর্য পিতামহেরা প্রকৃতির আশ্চর্য সৌন্দর্যের মহিমাকে পূজার মন্দিরে অভ্যর্থনা করেছেন। সৌন্দর্যের আনন্দকে ভক্তের চোখে দেখেছেন। সুন্দরের এই মহান রূপকে আমরা যেন সহজ দৃষ্টিতে প্রত্যক্ষ করতে পারি, এই প্রার্থনা গুরুদেব রবীন্দ্রনাথের মনে জেগে উঠেছিল। তিনি এই সুন্দরের সাথে ভূমার সঙ্গে মানুষের মিলনের কথা বলেছেন। কবিগুরুর এই বোধ সুদৃঢ় জ্ঞানের উপর প্রতিষ্ঠিত, ধ্যান দ্বারা উপলব্ধ, আত্মানুভূত রসের দ্বারা স্নিগ্ধ এবং বহু অনুশীলনের উপর প্রতিষ্ঠিত। তাঁর পূজা পর্যায়ের গানের মধ্যে এই ধ্যান ও মননলব্ধ বাণীর প্রকাশ দেখা যায়। ভাবস্রষ্টা গুরুদেব ভাবের অনুষঙ্গ অনুসরণ করে পূজা পর্যায়ের গানগুলো সাজিয়েছিলেন। সেটা অবলম্বন করে তাঁরই প্রতিফলনের প্রচেষ্টা আমাদের আজকের এই নিবেদন। ওং ইয়ো দেবগ্নঃ ইয়ো অপ্সু বিশ্বং ভুবনম আবিবেশ য়ৌষধীষু यो वनस्पतिषु तस्मै देवाय नमो नमः। যিনি অগ্নিতে, যিনি জলেতে, যিনি শোভন এক্ষিতি তলেতে, যিনি তৃণতরু ফুলে ফলেতে, তাহাকে নমস্কার। প্রকৃতির ফোটা ফুলের সম্ভাবনা, আকাশে রঙের মেলার আভাস, সুন্দরের জীবন দেবতার উপস্থিতির বার্তা বহন করে। সুন্দরের প্রতি টান অনুভব করলে আর কোনো কথাই কানে আসে না। গানে গানে জীবন দেবতার দিকে ভেসে যায় মন।
আমার নামারি পাইবে সময় কাঁদে কাঁদে তোমরা আমায় ডাকো। ভক্ত হৃদয় প্রভু মিলনের প্রতীক্ষায় থাকে। অন্তরের আকুতিতে জাগ্রত চিত্তে জিজ্ঞাসা আসে, প্রভু বলো বলো কবে তোমার বন্ধুত্বের নিবিড় বন্ধনে আপন করে নেবে? সেই জিজ্ঞাসা অভিলাষে পরিণত হয়। প্রার্থনা করি রাগিনী যেন সদা অন্তরে অনুরণিত হয়, তাঁর মঙ্গল মন্ত্রে মন যেন বিকশিত হয়, জীবনকুঞ্জে যেন ধ্বনিত হয় তাঁর সুর। বলো বলো কবে তোমার পথের ধুলার রঙে রঙে আঁচল রঙিন হবে তুমি। বলো বলো কবে তোমার পথের ধুলার রঙে রঙে আঁচল রঙিন
সব বিদ্বেষ অহং দূর করে বিরহ বিধুর মনে সকাল সাঁঝে ভক্ত হৃদয় তাঁর আসা যাওয়ার পথের ধারে বসে থাকে এই প্রত্যাশায় কখন সুরে তালে প্রেমে গানে তাকে হৃদয়ে স্থান দেবে। বিরহ মধুর হবে। বিরহ ও দুঃখের মধ্যে দিয়েই অনন্তের আভাস পাওয়া যায়। তাই ঈশ্বরের কাছে আবেদন, দুঃখে বিপদে সহায়তা নয়, সহনশীলতার শক্তি দাও। দুঃখকে জয় করে সুখ দুঃখের আকর তোমাকে যেন পাই। তাই আত্মবোধনের মধ্যে দিয়ে শুদ্ধ হয়ে কামনা করি তোমার আসন হৃদয় পদ্মে সদা যেন বিরাজে। আশা করি তুমি আমায় গ্রহণ করবে।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন পড়ি। আমার মন তুমি নাথ লবে হরে, আমার মন তুমি নাথ লবে হরে, আমি আছি বসে সেই আশা ধরে, তুমি লবে হরে, আমার মন তুমি নাথ লবে হরে। নীলাকাশে ওই তারা ভাসে, নীরব নিশীথে শশী হাসে, নীলাকাশে ওই তারা ভাসে, নীরব নিশীথে শশী হাসে, আমার দু নয়নে বাড়ি আসে ভরে, আছে আশা ধরে, আমার মন তুমি নাথ লবে হরে, আমি আছি বসে সেই আশা ধরে, তুমি লবে হরে, আমার মন তুমি নাথ লবে হরে। স্থলে জলে তব ধূলি তলে, তরুলতা তব ফুলে ফলে, নর নারীদের প্রেম ডোরে, স্থলে জলে তব ধূলি তলে, তরুলতা তব ফুলে ফলে, নর নারীদের প্রেম ডোরে, নানা দিকে দিকে নানা কালে, নানা সুরে সুরে নানা তালে, নানা দিকে দিকে নানা কালে, নানা সুরে সুরে নানা তালে, নানা মতে তুমি লবে মোরে, আছি আশা ধরে, আমার মন তুমি নাথ লবে হরে, আমি আছি বসে সেই আশা ধরে, তুমি লবে হরে, আমার মন তুমি নাথ
লবে হরে। অনন্ত ব্রহ্মাণ্ডের বিপুল মহিমায় বিশ্বপ্রকৃতির মহোৎসবে কবিচিত্ত মগ্ন। অকারণে অকালে তার ডাক এলো। মানবের মধ্যে যে চিরন্তন সত্য আছে, এ যে তারই ডাক। গহন রাতে আলোর বাধা দূর করে যতই তাঁর দিকে ধাই, ততই তিনি মায়ার বাঁধনে বাঁধেন।
মায়াময় জগতে দুঃখীজনের একমাত্র সহায় দয়াময়। ভক্তের আকুল আকুতি, ওগো নিখিল আশ্রয়, পতিতজনকে উদ্ধার করো, আশ্রয় দাও, প্রেম দাও। তোমার কিরণে আধার ঘুচিয়ে চেতনা চৈতন্য দাও, নববলে বলিয়ান করো, শান্তি করো বরিশন। উন্মুক্ত করো তব প্রেম বিশ্বমাঝে জনসমাজে, তোমার প্রেম চন্দ্রের জ্যোৎস্নালোকে বিধৌত হোক ধরা।
ভরা পানে উদাসী বাউল মনের মানুষের প্রতীক্ষায় বসে আছে, কবে তার আগমন হবে হৃদয় মাঝে। মনের মানুষ তো আপনাকে দিয়েই বসে আছেন, তাকে পেতে গেলে নিজেকে দিতে হবে, মঙ্গলে প্রেমে বাধাহীন রূপে ব্যক্ত করে আত্মসমর্পণ করতে হবে। তিনি অবাধ, তিনি অধরা, ধরব বলে তাকে ধরা যায় না। তিনি আপন মতে আপন পথে ভক্ত হৃদয়ে ধরা দেন। বিশ্ব প্রকৃতির মধ্যে জটিলতা নেই, তাই প্রকৃতির মধ্যে সুন্দরকে দেখা সহজ। যার এই বিশ্ব তিনি নিজের হাতে সুন্দর করে সাজিয়ে আমাদের চোখের সামনে ধরেছেন। তাই তার প্রেম থেকে বিশ্ব প্রকৃতি বঞ্চিত নয়, বরং তার প্রেমের আলোয় উদ্ভাসিত। হৃদয়হরণ তার প্রেমের বাণী পাঠিয়েছেন আকাশ বাতাস মেঘ প্রভাতের আলোক ধারায়।